1895 সালে প্যারিসে মুক্তি পায় লুই লুমিয়ারের সিনেমা অ্যারাইভাল অফ আ ট্রেন লা সিওটা। চলচ্চিত্র ইতিহাসে প্রথম চলমান চিত্র যাতে সম্পূর্ণ সিনেম্যাটিক টেকনিক ব্যবহৃত হয়, যেমন ক্যামেরা অ্যাঙ্গেল, লং শট, মিডিয়াম শট ও ক্লোজ শট। পর্দায় চলন্ত ট্রেন দেখে দর্শকদের তাক লেগে গিয়েছিল। এরপর থেকে ট্রেন চলচ্চিত্রের পর্দায় ফিরে আসে বারবার, কখনো প্রপ, কখনো ভিজুয়াল এস্থেটিক বা কখনো সিম্বলিক রিপ্রেজেন্টেশন করে। ট্রেন হয়ে উঠেছে সিনেম্যাটিক স্টোরিটেলিংয়ের বৃহত্তর অংশ। এই ঘটনা ঠিক 60 বছর পর 1955 সালে কলকাতায় মুক্তি পায় সত্যজিৎ রায়ের প্রথম ছবি পথের পাঁচালী। আর এই ছবিতে ট্রেনের বিস্ময়কর উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছিল, আজও করে, আজীবন করবে। তবে ট্রেনের উপস্থিতি শুধুই পথের পাঁচালী নয়, অপু ট্রিলজি জুড়েই ভিজুয়াল অ্যাস্থেটিক ও সিনেম্যাটিক স্টোরিটেলিংয়ের অংশ হয়ে ওঠে। কীভাবে হয় সেটাই কাল্টিভেট করার চেষ্টা করব আজকে। পথের পাঁচালীর এই ট্রেনের দৃশ্যটি যে কি আছে যা এই দৃশ্যটিকে অবিস্মরণীয় করে দেয়। অপু ও দুর্গার সাথে প্রথমবার ট্রেন দেখার উদ্দীপনা কেন আমরাও অনুভূত করি? প্রথম কারণ ভিজুয়াল অ্যাস্থেটিক। অফ স্ক্রিনে দিগন্ত বিস্তৃত ঐশ্বর্গিক নিস্তব্ধতায় ঢাকা সাদা কাশফুল ভেদ করে পল্লীগ্রামের উপর দিয়ে ছুটে চলে যায় ট্রেন, ভীষণ শব্দ করে। ট্রেন চলে গেলে ইঞ্জিনের কালো ধোঁয়া মিশে যায় সাদা কাশফুলের ওপর, আবার ফিরে আসে নিস্তব্ধতা। সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি করে, তাই না? তবে কন্ট্রাস্ট শুধু ভিজুয়ালি নয়, সিনেম্যাটিক স্টোরিটেলিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করেন সত্যজিৎ রায়। আর হ্যাঁ, দ্বিতীয় কারণ স্টোরি টেলিং, সিনেম্যাটিক স্টোরি টেলিং। অপু যখন একেবারে সামনে গিয়ে ট্রেনটি দেখে, এই শটে ইন্ট্রুসিভ কাটটির ব্যবহার লক্ষণীয়। কাটটির কারণে একটি শার্প ডিসজাঙ্কার তৈরি করা হয়। অপু যেন ট্রেন লাইনটি টপকালেই শহর সভ্যতার অংশ হয়ে যাবে। ট্রেনের উল্টো দিক থেকে আমাদের একই আই লেভেলের উপস্থিতি সেই ইঙ্গিতই দেয় বলেই আমার মনে হয়। ট্রেনটি একদিকে যেমন অপুর মনের কৌতূহলের অংশ, তেমনই আবার পল্লীগ্রামের বুকে সভ্যতারও প্রতীক। এই ট্রেনই কিন্তু ওদের নিশ্চিন্তিপুর ও কলকাতার মধ্যে যোগ স্থাপন করে। অপু ছুটে গিয়ে যেন সেই সভ্যতার প্রতীককে ধরতে চায়। অপু দুর্গাকে পিছু ফেলে ট্রেনটিকে কাছে দেখার পেছনে অপুর কৌতূহল দুর্গার চেয়ে যে অনেক বেশি, সেটাই এস্টাবলিশ করেন পরিচালক। দুর্গা যেন আমাদের আর্কাইক মনের সিম্বলিক রিপ্রেজেন্টেশন, আর অপু মডার্নিটির প্রতীক। অপু ট্রিলজির দ্বিতীয় ছবি অপরাজিততে অপুদের বাড়ি থেকেই ট্রেন দেখা যায়। তাই অপুর কাছে ট্রেনটি আর অলীক বস্তু থাকে না, তবে নস্টালজিয়া তৈরি করে, বিশেষ করে দিদি দুর্গার কথা মনে করায়। এরপর অপু বড় হলে স্কলারশিপ নিয়ে কলকাতায় পড়াশোনা করতে গেলে সর্বজয়ার কাছে ট্রেনটি অপুর টেম্পোরারি প্রেজেন্সের প্রতীক হয়। অপরাজিত লোকেশন খুঁজতে গিয়ে এই বাড়িটা সত্যজিৎ রায় এই জন্যই পছন্দ করেছিলেন, কারণ এই বাড়ি থেকে ট্রেনটি দেখা যায়। তিনি বুঝতে পেরেছিলেন ট্রেনের মাধ্যমে পথের পাঁচালী ও অপরাজিতর মধ্যে একটা যোগসূত্র তৈরি করা যাবে। আবার অপুর সংসারেতেও উনি অপুর বাড়িটি একেবারে ট্রেন লাইনের কাছে নিয়ে চলে আসেন। খুব ডেলিবারেটলি ট্রেনের লিরিক্যাল এলিমেন্টটাকে নষ্ট করে দেন। এই তিনটি ছবিতে ট্রেনকে তিনি ব্যবহার করেন থিম্যাটিক প্রেজেন্স হিসাবে। ট্রেনটি হয়ে ওঠে অপুর জীবনযাত্রার অংশ, আর তার সাথে ট্রেনের প্রতি সত্যজিৎ রায়ের অ্যাম্বিভ্যালেন্ট ভিউটাই এস্টাবলিশ হয়। পথের পাঁচালীতে অপু ও দুর্গার চোখ দিয়েই আমরা যেমন প্রথমবার ট্রেনটিকে দেখি, তেমনই আবার অপু দুর্গার চোখ দিয়েই আমরা ইন্দির ঠাকুরের নিষ্ঠুর মৃত্যুর সাথে সাক্ষাৎ করি। যে কাশফুল বিস্তৃত অলীক জগতে অপু ও দুর্গা এতক্ষণ বাস করছিল, সেটা যখন এই দৃশ্যে এসে নষ্ট হয়, তখন ইন্দির ঠাকুরনের মৃত্যু আরও বেদনাদায়ক হয়ে এস্টাবলিশড হয়। সেই কন্ট্রাস্টের ব্যবহার, আমার মনে হয় সাদা কাশফুলের উপর ট্রেনের ইঞ্জিনের কালো ধোঁয়া ইন্দির ঠাকুরনের মৃত্যুর ইঙ্গিতই বহন করেছিল। যে কাব্যময়তা ট্রেনের দৃশ্যটিতে তৈরি হয়, ইন্দির ঠাকুরনের মৃত্যুর দৃশ্যতে এসে যখন ভাঙে, তখন একটা গ্রিটফুল ইম্প্যাক্ট ফেলে দর্শকদের মনে। এই দুটি দৃশ্যকে পরপর জাক্সটাপোজ করার কারণ কি? এক, সত্যজিৎ রায়ের মোজাটকৃত ছান্দিক বোধ। তাই ইন্দির ঠাকুরনের মৃত্যুর আগে ট্রেনের দৃশ্যটিকে জুড়ে সত্যজিৎ রায় তার ছান্দিক বোধটাকে এস্টাবলিশ করেন। আর দ্বিতীয় কারণ, উনি ট্রেডিশন আর মডার্নিটির কনফ্লিক্টকেও এলিমেন্টালি ডিফাইন করেন।
দুটি দৃশ্যের মাধ্যমে কিভাবে মডার্নিটি আমাদের ট্রেডিশনগুলোকে গ্রাস করে নিচ্ছে সেটাই এস্টাবলিশড হয়। ইন্দির ঠাকুরনের মৃত্যুকে উপন্যাস থেকে আলাদা করে সিনেম্যাটিক করার পেছনে আমার এই দুটি কারণই যথার্থ মনে হয়েছে। তাই এই মৃত্যু শুধু মৃত্যু হয়ে থাকে না, হয়ে ওঠে একটি যুগের অবসান, লস অফ এ ট্রেডিশন, যা উপন্যাসের সাথে সঠিক বিচার করে বলেই আমার মনে হয়। অপরাজিত ছবিতে ট্রেন যেমন অপুর আগমনের ইঙ্গিত, তেমনই আবার অপুর অনুপস্থিতিরও ইঙ্গিত। তাই ট্রেনের হুইসলিং সাউন্ড সর্বজয়ার জন্য একটা পেইনফুল সাইকোলজিক্যাল ট্রমা তৈরি করে। ট্রেনের অফ স্ক্রিন সাউন্ডের ব্যবহার এই ছবিতে লক্ষণীয়। একদম শেষে যখন সর্বজয়া মৃত্যুসজ্জায় ব্যাকগ্রাউন্ডে ট্রেনের হুইসলিং সাউন্ড শুনতে পাওয়া যায়। সর্বজয়া ট্রেনের শব্দ শুনে ভাবে অপু আসছে, কিন্তু অপু আসে না। ট্রেনের উপস্থিতির সাথে সর্বজয়া অপুর অনুপস্থিতি অনুভব করে, যা বড্ড বেদনাদায়ক। আর এই বেদনাদায়ক ট্রেনের উপস্থিতির মাধ্যমে সর্বজয়া ও ইন্দির ঠাকুরের মৃত্যুর মধ্যে নিখুঁত যোগ স্থাপন তৈরি করেন সত্যজিৎ রায়। তবে এখানেই শেষ নয়। অপুর সংসারে অপু যখন অপর্ণার মৃত্যুর খবর পায়, তার আগে ট্রেনের উপস্থিতি লক্ষণীয়। আগেও বলেছি, অপুর সংসারে এসে ট্রেনের লিরিক্যাল এলিমেন্টই নষ্ট হয়ে যায়। যে ট্রেন অপুর কাছে সভ্যতার প্রতীক ছিল, সেটা হয়ে ওঠে মৃত্যুর বার্তাবাহক। কি হয়েছে আপনার? প্রসব হতে গিয়ে কি কি অপর্ণার মৃত্যুর পরেই অপু যখন আত্মহননের পথ বেছে নেয়, তখন সে ট্রেনের সামনেই ঝাঁপ দিতে যায়, কিন্তু সে পারে না। ট্রেনের কালো ধোঁয়া ওর চোখের সামনে এসে পড়ে, ওকে মনে করিয়ে দেয় দিদি ও মায়ের মৃত্যুর কথা। সেই মুহূর্তেই ট্রেনের আঘাতে একটি শূকর শাবকের মৃত্যু হয়। এই মৃত্যুর মাধ্যমে ট্রেন হয়ে ওঠে অপুর কাছে মৃত্যুর বাহক, আ হারবিঙ্গার অফ ডেথ। সত্যজিৎ রায় ভিউ অন ট্রেন যেন অ্যাম্বিভ্যালেন্ট হয়ে ওঠে এই তিনটি ছবি জুড়ে। অডিও ভিজুয়াল এই দুয়ের মাধ্যমে কখন ট্রেনটি শিশু মনের অলিক বস্তু, কখনো কৌতূহল, কখনো সভ্যতার প্রতীক, কখনো অবশ্যম্ভাবী মৃত্যুর প্রতীক। এরপর সত্যজিৎ রায় প্রায় সব ছবিতেই ট্রেন এসেছে বেশ কয়েকবার। ট্রেনের সাথে ওনার রোম্যান্টিসিজম দেখার মতন। ট্রেনকে উনি পর্দায় করে তোলেন ভিজুয়াল এস্থেটিকের চূড়ান্ত প্রদর্শন। সোনার কেল্লা, কাপুরুষ মহাপুরুষ, আগন্তুক, নায়ক, ট্রেন বারবার ফিরেছে সিম্বল অফ মডার্নিটি হিসাবে। কিন্তু বিশেষ করে নায়ক ও অভিযানের ক্ষেত্রে ওনার অ্যাম্বিভ্যালেন্ট ভিউটাই প্রকট হয়। নায়কে সুপারস্টার অরিন্দম চ্যাটার্জির জীবনযাত্রার ন্যারেটিভ ডিভাইস হিসেবে ট্রেনটি কাজ করে। আবার অভিযানে নরসিংহ যখন নিজের গাড়ির সাথে ট্রেনের রেস লাগায়, তখন ওর মেল ইগোটিজমের চ্যালেঞ্জের প্রতীক হয় ট্রেন। সত্যজিৎ রায় ছাড়া একমাত্র ঋত্বিক ঘটক এমন একজন পরিচালক যিনি ট্রেনকে অন্য চোখে দেখাতে পেরেছেন চলচ্চিত্র পর্দায়। বিশেষ করে উনি ট্রেনকে দেখিয়েছেন পার্টিশনের সিম্বল হিসাবে। এছাড়া অন্যান্য বাণিজ্যিক ছবিতে ট্রেন হয়ে থাকে শুধুই প্রপ বা যাত্রার অংশ। সেখানে সত্যজিৎ রায় ট্রেনকে ব্যবহার করেন শুধুই আইকনোগ্রাফিক্যাল অ্যাপ্রোচ হিসাবে নয়, ন্যারেটিভ ডিভাইস হিসাবেও। পথের পাঁচালী ছবিতে ট্রেনের যে বিস্ময়কর উপস্থিতি চলচ্চিত্রের ইতিহাসে, তা যে খুব তাৎপর্যপূর্ণ বিষয় সেটা বলার অপেক্ষা রাখে না। তাই আমরা অনেক সময় ট্রেনের উপস্থিতিটুকু পথের পাঁচালীর মধ্যেই সীমিত করে দিই। কিন্তু সত্যজিৎ রায় ট্রেনকে শুধুই ভিজুয়াল এস্থেটিকে সীমিত রাখেন না, উনি অপু ট্রিলজি জুড়েই ট্রেনকে অ্যাম্বিভ্যালেন্সের পর্যায়ে নিয়ে যান। ট্রেনকে ব্যবহার করেন আনইউজুয়াল ফর্মাল ট্রিটমেন্ট হিসাবে, বাস্তবমুখী গল্প বলার জন্য ব্যবহার করেন। একজন প্রকৃত শিল্পীর দার্শনিক চোখ দিয়েই উনি ট্রেনকে করে তোলেন চলচ্চিত্র পর্দায় অমর।